ভিডিওটি দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় গ্রামের চারটো ভাই বোন মিলে এইভাবেই মাছ ধরতাম। পরে সবাই মিলে সমান ভাগ করে নিতাম অথবা জলামাতি খেতাম। কতই না মধুর আর সুন্দর ছিল সেই দিনগুলো। এই ভিডিওটি দেখে কার কার ছোটবেলায় এইভাবে মাছ ধরার কথা মনে পড়েছে, শুধু তারাই ভিডিওটি কমেন্ট করুন আর লিখুন এই ছোট ভাইগুলো কি মাছ ধরেছে। আমার গ্রামের ভাষায় এই মাছগুলোকে বলে দারকিনা মাছ।